ঘুমালে কটকট শব্দ করে মুখের ভিতরে, কিংবা ঘুমানোর পরে মুখের ভিতরে কিটকিট শব্দ করা, কিংবা বিভিন্ন প্রকার সামান্য পরিমাণে শব্দ ঘর্ষণের শব্দের মতো হয়, এরকম বিভিন্ন প্রকার সমস্যা হতে পারে আপনার কিংবা আপনার আশেপাশে। আপনার বাসার আনাচে কানাচে যে কারোরই ঘুমানোর সময় এরকম শব্দ হতে পারে, কিংবা মুখের ভিতর থেকে একটা ভিন্ন রকম শব্দ ঘর্ষণের মতো শব্দ আসতে পারে। আপনার সোনামণিটিও এরকম রোগে আক্রান্ত থাকতে পারে। বাসায় কি কারণে হচ্ছে এরকম মুখের ভিতরে সাধারণত কটকট কিংবা ঘর্ষণের মতো একটা শব্দ আসে, এর কারণটি কি সে বিষয় নিয়ে চলুন আজকের পর্ব। তার আগে যারা এখনো সাবস্ক্রাইব করেনি সময়ের স্বাস্থ্য কথায়, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত নোটিফিকেশন পেতে পারেন আপনিও। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে থ্যাঙ্কস। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। ঘুমালে দাঁতের ভিতরে কিটকিট শব্দ করে, কিংবা দাঁতের ভিতরে এক প্রকার হালকা কটকট কিংবা ঘর্ষণের মতো শব্দ আসে। সাধারণত এ ধরনের সমস্যা হয় দাঁতের সাথে দাঁতের ঘর্ষণের কারণে। একে বলা হয় ইংরেজিতে ব্রক্সিজম। এটি সাধারণত সমস্যা মুখের ভিতর থেকে এবং পেটের যে খাদ্যনালী এবং পাকস্থলী থেকেও আসতে পারে। এছাড়াও পাকস্থলী গোলযোগ এবং পেটের ভিতরে কৃমি সমস্যা, পেটে আলসার, এরকম বিভিন্ন পরিপাকজনিত বিপাক প্রক্রিয়ার সমস্যাজনিত কারণে শুরু হয়। এটি বিভিন্ন প্রকার কারণে হয়, মাসেল রিফ্লেক্স বা অস্বস্তি সমস্যা পেটের ভিতর থেকে, এরকম বিভিন্ন সমস্যা থেকেই এই রোগের সূত্রপাত। আমরা যখন ঘুমাতে যাই তখন আমাদের শরীরের ভিতরে যে সেন্সরগুলো আছে, সাধারণত অধিকাংশ সেন্সর বন্ধ হয়, কিন্তু ব্রেনের ভিতরে বিভিন্ন কার্যক্রম চলতে থাকে। সাধারণত এরকম সময়ে বিভিন্ন প্রকার সময়ে দেখা যায় অনেক রোগী ঘুমন্ত অবস্থায় কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত, মানসিক ডিপ্রেশন কিংবা বিভিন্ন প্রকার ভয় ভীতিকর অবস্থাতে কিন্তু এরকম সমস্যায় পড়তে পারে। এটি সাধারণত চোয়াল অথবা সাধারণত মুখের ভিতরের যে আছে এটির সাথে, অর্থাৎ আমি আবারও বলছি, মুখের যে চোয়াল আছে, চোয়াল অথবা যেটাই বলেন, এই ধরনের যে বিশেষ ঘর্ষণজনিত কারণে, একটু ডিসফাংশন জনিত কারণে এই ব্রক্সিজমের উৎপত্তি। সাধারণত এই সমস্ত সমস্যাগুলো কি কারণে আসে সেটি চলুন সেই সমস্ত কারণ সম্পর্কে জানা যাক। প্রথমেই আছে সাইকোলজিক্যাল কারণে হতে পারে, দ্বিতীয় নম্বর হচ্ছে অ্যাংজাইটি ডিপ্রেশন জনিত, তৃতীয় নম্বরটি ডিপ্রেশন, চতুর্থ নম্বরে সাধারণত কিছু রোগী আছে যারা বিভিন্ন প্রকার রোগে ভুগছেন, এর গ্যাস্ট্রিক জনিত কিংবা বদহজম জনিত, কিংবা লিভারে অনেকের কৃমি থাকতে পারে। বিভিন্ন প্রকার সমস্যা জনিত কারণেও কিন্তু এই ধরনের সমস্যা এসে যায়। তাই পরিপাক জনিত বিভিন্ন প্রকার কারণে সাধারণত বিভিন্ন রোগীরই দেখা যায় যে একটু বিঘ্ন কিংবা ডিসফাংশন জনিত কারণে মুখের ভিতরে এক প্রকার অস্বস্তি এবং কিটমিট শব্দ করে। এ ধরনের সমস্যা হলে সাধারণত সমাধানের চেষ্টা করতে হবে। যদি গ্যাস্ট্রিক জনিত সমস্যা থাকে কিংবা পরিপাক সমস্যা থাকে, সেটি সমাধানের চেষ্টা করতে হবে। অর্থাৎ আপনি যদি ক্রমক্রমেই এটি দমাতে না পারেন, তাহলে আপনি অবশ্যই আপনার নিকটস্থ কোনো রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হবেন। আর দাঁতের সমস্ত সমস্যার সমাধানের জন্যই দেখা যায় যে কিছু কিছু রোগী আছে যে দাঁতের ঘর্ষণের কারণে দাঁতের উপরে অ্যানোমালি এবং দাঁতের উপরের স্তর আছে, এই স্তরগুলো ক্ষয় হয়ে যায়। এতে করে ধীরে ধীরে দাঁত ক্ষয় হয়ে দাঁতের নার্ভের কাছাকাছি গিয়ে পৌঁছায়, দাঁতের শিশির ভাব কিংবা দাঁতের ভিতরে বিভিন্ন প্রকার রোগ এসে যেতে পারে। দাঁতের ক্ষয়ের কারণে খাবার ঠিকমতো চিবিয়ে খেতে অসুবিধা হয় কারো কারো ক্ষেত্রে। তাই এই ধরনের সমস্ত সমস্যা অর্থাৎ ব্রক্সিজম সমস্যাটি দূর করার জন্য আপনাকে হতে হবে সচেতন। যদি রাত্রিতে ঘুমাতে যায়, অনেক সময় দেখা যায় পরামর্শ দেওয়া হয় নাইট গার্ড এক ধরনের রাবারের সুন্দর একটা খোলসের মতো, যেটি দাঁতের উপরে লাগিয়ে রেখে ঘুমানোর পরামর্শ দেওয়া হয়, যাতে ঘর্ষণ রোধ করা যায়, দাঁতের ক্ষয় রোধ হয়, দাঁত ভালো থাকতে সহায়তা করে। এবং যদি কোনো ক্রমে এই সমস্যাটির সমাধান না হয়, তাহলে আপনি অবশ্যই আপনার নিকটস্থ কোনো রেজিস্টার বা চিকিৎসকের শরণাপন্ন হয়ে সুন্দরভাবে খুলে বলে সঠিক নিয়মে যদি কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় সেটি করে সঠিক নিয়মে চিকিৎসা সেবা নিলেই কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এই পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো পর্ব নিয়ে এসে হাজির হবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন।